হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু তালান্তা কেমিস্ট্রি ক্লাস। আমরা 50 ফান্ডা সিরিজের একটা মোটামুটি খুব বড় পোর্শন করে নেওয়া হয়েছে। 50% হয়ে গেছে, 29-30টা অলরেডি আমরা 50 ফান্ডা সিরিজ ভিডিও দিয়েছি। তো আমরা দেখেছি যে আমি পড়াতে গিয়ে এই ক্লাস 12-এর যে চ্যাপ্টারটা রয়েছে কোঅর্ডিনেশন কম্পাউন্ডস, তো তার হাইব্রিডাইজেশন আর ম্যাগনেটিক নেচার অফ কমপ্লেক্স, মানে যে জটিল যৌগগুলো তাদের সংকরায়ন অবস্থা এবং তাদের যে চৌম্বকীয় প্রকৃতি, মানে সেটা ডায়াম্যাগনেটিক না প্যারাম্যাগনেটিক, এটা জানতে চায়। এবং এটাতেও বহু স্টুডেন্টেরই মানে খুবই সমস্যা থাকে, এটা আমি দীর্ঘদিন ধরেই দেখেছি। তাই চেষ্টা করেছি এই ভিডিওটা থ্রু দিয়ে সেই সমস্যাটা তোদের সলভ করার। আশা করি যে এই ভিডিওটা পুরোটা যদি দেখিস তাহলে এই রিলেটেড যা কোয়েশ্চেন আসবে সেটা বোর্ডের পরীক্ষা থেকে আপ টু যেই অ্যাডভান্সড, তো যেই অ্যাডভান্সড অবধি সব কোয়েশ্চেনই, মানে যেই মেন ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট নিট কভার করে যেই অ্যাডভান্সড অবধি সব কোয়েশ্চেন এই টপিকের ওপর খুব তাড়াতাড়ি সলভ করে দিতে পারবি, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং তোরাও জিনিসটা দুবার দেখবি, দুবার তিনবার লিখে প্র্যাকটিস করবি, দেখবি যে এটা মানে সব একেবারে রেডি হয়ে যাবে। তো আমরা চলে আসি আজকের আলোচনায়। তো প্রথমে আমরা যে ধরনের সিস্টেমগুলো নিয়ে কোয়েশ্চেন আসে, আমি পুরোটাই মানে একটা রিসার্চ মোডে করেছি যে সেই সিস্টেমগুলো নিয়ে কি কি ধরনের কমপ্লেক্স আসে কোয়েশ্চেনে এসেছে এবং এনসিইআরটির এক্সাম্পল আছে, পুরোটাই এক জায়গায় সাম আপ করার চেষ্টা করা। তো প্রথমে এই যদি D0 to D3 সিস্টেম থাকে, মানে যে কোনো কমপ্লেক্স তোকে যখন দেবে তো তার একটা সেন্ট্রাল অ্যাটাম থাকবে, সেন্ট্রাল মেটাল অ্যাটাম। তো এই যে সেন্ট্রাল মেটাল অ্যাটাম, তার প্রথমে তার যে ইলেকট্রনিক কনফিগারেশন, তাতে D0 থেকে D10 অবধি তো ইলেকট্রন থাকবে, তো কটা ইলেকট্রন আছে সেটা আগে দেখে নেবো। সেই অনুযায়ী, সেই সিস্টেম অনুযায়ী তাদের হাইব্রিডাইজেশনটাকে আমি মানে ক্যাটেগরাইজ করার চেষ্টা করেছি। তো এখানে দেখ D0 থেকে D3 যদি অবধি থাকে তাহলে এখানে কোনো রিঅ্যারেঞ্জমেন্ট হবে না, নো রিঅ্যারেঞ্জমেন্ট অফ ইলেকট্রন নিডেড, মানে নর্মাল অবস্থাতেই একটা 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 তিনটে ফিল্ড আপ হবে। তো ম্যাক্সিমাম যদি তিনটে থাকে তিনটেই ফিল্ড আপ হতে পারে, তো দুটো তো ফাঁকাই থাকবে। তো ফলত অনায়াসেই D2sp3 এটা তৈরি করবে। তো মানে ইনার অরবাইটাল কমপ্লেক্স তৈরি করবে, মানে এটা জিনিসটা এরকম হবে যদি ম্যাক্সিমাম মানে এটা যদি 3D হয়, এটা যদি 4s হয়, এটা যদি 4p হয়, তো D3 ম্যাক্সিমামও যদি তিনটে থাকে তাহলে এখানে এই দুটো ফাঁকা থাকছে, এটা এস আর এটা, তো তাহলেই তো D2sp3 হয়ে যাচ্ছে। মানে 6টা লিগ্যান্ড আছে, তাই 6টা অরবাইটাল টেক পার্ট করবে, 2টো ডি, একটা এস, 3টে পি। তো সেই জন্য তাদের সবসময় হাইব্রিডাইজেশনটা অলওয়েজ D2sp3 হবে। এবং তাতে আনপেয়ার্ড ইলেকট্রন থাকবে, এরা প্যারাম্যাগনেটিক হবে। তো কোনখানে, যেমন এইটা দেখ, এটা D0 সিস্টেম, D2sp3। তো তারপর এটা D1 সিস্টেম, সেই জন্য এ 6টা রয়েছে, তাই মানে 6টা অরবাইটাল টেক পার্ট করবে। D1 সিস্টেম মানেই সেটা ওই মানে ইনার অরবাইটাল করবে, আগে ডিটা থাকছে D2sp3, সবগুলোই যে কটা দেওয়া আছে সবগুলোই D2sp3। এবার এখানে যদি বলে যে এখানে আনপেয়ার্ড ইলেকট্রন কটা থাকবে, এখানে আনপেয়ার্ড ইলেকট্রন একটাই আছে, এখানেও আনপেয়ার্ড ইলেকট্রন। D1 হলে তো এখানে একটাই আনপেয়ার্ড, D2 হলে দুটোই আনপেয়ার্ড, D3 হলে তিনটে আনপেয়ার্ড। তার মানে এখানে সব কটা কমপ্লেক্সেই যেহেতু আনপেয়ার্ড ইলেকট্রন থাকছে, এরা প্রত্যেকেই প্যারাম্যাগনেটিক ইন নেচার, প্যারাম্যাগনেটিক প্রকৃতি। এটা হয়ে গেল। নেক্সট আমরা চলে আসি D4 থেকে D6 এরকম সিস্টেম যদি থাকে তাহলে কি হয়, দুটো কেস হতে পারে এখানে। একটা বলা হচ্ছে যে রিঅ্যারেঞ্জমেন্ট অফ ইলেকট্রন লিডস টু D2sp3, মানে যদি ইলেকট্রনের রিঅ্যারেঞ্জমেন্ট হয় যেটা নর্মালি স্ট্রং ফিল্ড লিগ্যান্ডের প্রেজেন্সে হয়, তো তখন ইনার অরবাইটাল কমপ্লেক্স, মানে বাইরের ডিটা ভেতরে আসছে বলে
ইনার অরবিটাল, আর যখন রিঅ্যারেঞ্জমেন্ট হচ্ছে না তখন বলছে sp3d2 হচ্ছে, যেটাকে আউটার অরবিটাল কমপ্লেক্স বলা হচ্ছে। যেমন এইখানে সিআর বিপিওয়াই হোল 3 2+, বিপিওয়াই হচ্ছে বাইপিরিডিল লিগ্যান্ড, এটা হচ্ছে স্ট্রং ফিল্ড লিগ্যান্ড, আর সায়ানাইড এটাও স্ট্রং ফিল্ড লিগ্যান্ড। তো এইখানে দুটোই, এখানে ক্রোমিয়ামটা +2 স্টেট মানে D4 সিস্টেম, এখানে ম্যাঙ্গানিজটাও D4 সিস্টেম। তো এই অবস্থায় যেটা হবে, যেহেতু স্ট্রং ফিল্ড লিগ্যান্ড আছে, আমরা ক্রোমিয়ামের এই যে 3D4 এটাকে যদি আমি এভাবে লিখি, এটা 3D, এটা 4S, এটা 4P। তো স্ট্রং ফিল্ড লিগ্যান্ড মানে সিএফটি ক্রিস্টাল ফিল্ড থিওরি অনুযায়ী, আমি এখানে আর ডিটেল বলছি না, এই নিচের তিনটে তো অক্টাহেড্রালের ক্ষেত্রে কি হয় না ডিএক্সওয়াই ডিওয়াইজেড ডিজেড এক্স, আর ওপরে দুটো x² - y² আর z²। তাহলে আগে যখন মানে স্ট্রং ফিল্ড লিগ্যান্ড যখন লো স্পিন কমপ্লেক্স হবে, আগে এই নিচের তিনটে মানে T2G সেট যেটা, তারা হুন্স অনুযায়ী ফিল্ড আপ হবে। তাহলে এখানে হুন্স অনুযায়ী ফিল্ড আপ যদি হয় D4, তাহলে এটা হলো, তাহলে এইখানে দুটো ডি ফাঁকা থাকছে, একটা এস, তিনটে পি, তাহলে এটাও D2sp3 হবে, এখানে এটাও D2sp3 হবে। আর এদের নেচারটা কী হবে, প্যারাম্যাগনেটিক, কারণ এন ভ্যালুটা 2 হচ্ছে। আর তোকে যদি জানতে চায় যে স্ট্রাকচারটা কী হবে, তাহলে অফকোর্স অক্টাহেড্রাল, আগের যেগুলো আছে তারাও তো ওই D2sp3 হচ্ছে, তারাও অক্টাহেড্রালই ছিল। sp3d2 হলেও অক্টাহেড্রাল, D2sp3 হলেও অক্টাহেড্রালই হয়। তারপর এইটা এসছে D4, মানে এইখানে এই যে সিস্টেমটা, এইটা এটার কথা বলা হলো আর কি, মানে এই যে D4 স্ট্রং ফিল্ড লিগ্যান্ড যখন, তখন এই মানে ফোর্স পেয়ারিং হয়, এই যে নিচের এই তিনটে হওয়ার পর ফোর্থ ইলেকট্রনটা এইখানে না গিয়ে এইখানে এসে পেয়ার্ড আপ হয়ে যাচ্ছে, এটাকেই ফোর্স পেয়ারিং বলে, এটার সঙ্গে রিলেটেড। এবার এই সিস্টেমটা নেওয়া হয়েছে CrH2O6 2+, এটাও Cr2+ সিস্টেম D4, কিন্তু উইক ফিল্ড লিগ্যান্ড, ওয়াটারটা উইক ফিল্ড লিগ্যান্ড, সেই জন্য ফোর্স পেয়ারিং হয় না। এই যে D4 ইলেকট্রন, ওটা কি হয়, একটা দুটো তিনটে, তারপর ফোর্থ ইলেকট্রনটা আগের ফোর্স পেয়ারিং হলে এইখানেই চলে আসতো, কিন্তু এখানে ফোর্থ ইলেকট্রনটা এখানে চলে যাবে, মানে ওই DXY DYZ DZX এর পরেই DX² - y² চলে আসবে। তো এটা ক্রিস্টাল ফিল্ড থিওরিতে তোরা নিশ্চয়ই জানিস, তাই আমি এটা ডিটেল যাচ্ছি না। তার মানে এখানে যেহেতু ফোর্স মানে ডি, তো তার মানে এদিকে 6টা রয়েছে, তো তার মানে 6টা অরবিটাল থাকতে হবে, তার মানে একটা ডি ফাঁকা, তো D2 তো হতে পারবে না। তার মানে যেহেতু একটা ডি পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, সেই জন্য প্রথমে এইখানে আসবে একটা ওয়াটার, তিনটে ওয়াটার এখানে আসবে লিগ্যান্ড, আর দুটো ওয়াটার এখানে, তার মানে একটা এস, তিনটে পি, আর দুটো ডি, তাহলে এরা হয়ে গেল sp3d2। অক্টাহেড্রাল হবে sp3d2 হলে, আর এখানে আনপেয়ার্ড ইলেকট্রন কটার, 4টেই থাকছে, তার মানে এটা প্যারাম্যাগনেটিক হয়ে যাবে। নেক্সট এইগুলো বলা হয়েছে MnH2O6 2+, FeF6 3-, FeH2O6 3+। এই ওয়াটার, ফ্লোরাইড, মানে যে কোনো হ্যালাইড ওয়াটার, এগুলো সবসময় উইক ফিল্ড লিগ্যান্ড। উইক ফিল্ড লিগ্যান্ড মানেই সেখানে ফোর্স পেয়ারিং হবে না, এরকম পরপর নর্মাল ফিল্ড আপ হবে, আর ফোর্স পেয়ারিং হলে এরকম তিনটের হওয়ার পর এরকম কাপল করবে। তো উইক লিগ্যান্ড D5-এ তাহলে এরকম হচ্ছে, ফোর্স পেয়ারিং নেই যেহেতু, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তো তার মানে পাঁচটাই মানে হাফ ফিল্ড রয়েছে, তার মানে এখানে কোনো এই 3Dর কোনো ডি ফাঁকা থাকছে না, তার মানে তারা হাইব্রিডাইজেশনে টেক পার্ট করবে না। তাহলে প্রথমটা করবে কে, তারপর ভ্যাকেন্ট থাকছে 4S, আর তারপর 4P থাকছে, আর তারপর 4D থাকবে, 4D থাকবে। তো তার মধ্যে দুটো টেক পার্ট করবে আর কি, এইটা। তার মানে sp3d2 হলো হাইব্রিডাইজেশন, অক্টাহেড্রাল হয়ে যাবে, এখানে তো 5টাই আনপেয়ার্ড ইলেকট্রন থাকছে, তাহলে প্যারাম্যাগনেটিক হবে। তারপর এইটা সায়ানাইড, এগুলো মানে D5 সিস্টেম, কিন্তু সায়ানাইড স্ট্রং ফিল্ড লিগ্যান্ড মানে ফোর্স পেয়ারিং হবে। ওই নিচেরটা আগে, নিচের এই আগের তিনটে
হুন্ডস দিয়ে ফিল্ড আপ হবে, তারপর যদি ফাঁকা থাকে মানে রিমেনিং থাকে তখন ওপরের দুটো হয়ে যাবে। তাহলে D5 এখানে একটা দুটো তিনটে, তারপরেই ওখানে ফোর্স পেয়ারিং মানে চারটে পাঁচটা, তো এইটা হয়ে গেল। তার মানে এখানে 3Dর দুটো ডি ফাঁকা থাকছে এন্টায়ার, 4s তারপর ফাঁকা থাকছে তিনটে 4p, তাহলে অবভিয়াসলি এটা ইনার অরবাইটাল করে দেবে। তাহলে এটা কি হয়ে যাবে না, এটা হয়ে যাবে D2sp3, অক্টাহেড্রাল হবে। আনপেয়ার্ড ইলেকট্রন কটা আছে এখানে দেখ একটা, তার মানে এন ভ্যালুটা 1, তার মানে এটা কি হবে প্যারাম্যাগনেটিক ইন নেচার। নেক্সট এটা বলেছে FeCN6, অ্যামোনিয়া, এগুলোই মানে সায়ানাইড যখন স্ট্রং ফিল্ড লিগ্যান্ড রয়েছে, তো স্ট্রং ফিল্ড লিগ্যান্ড থাকা মানে সেটা মানে ওই ফোর্স পেয়ারিং হবে, এইটা ফোর্স পেয়ারিং হলো। ফোর্স পেয়ারিং হওয়ার পর তারপর এখানে দুটো ডি ফাঁকা থাকছে, একটা এস আর তিনটে পি, তার মানে অবভিয়াসলি এটা হয়ে যাবে D2sp3। আর এখানে দেখ সব কটাই ছটাই পেয়ার্ড আপ ইলেকট্রন, কোনো আনপেয়ার্ড ইলেকট্রন নেই, তাহলে এটা ডায়াম্যাগনেটিক হয়ে যাবে। এখানটাও তাই, এটাও তাই হবে, মানে এই তিনটেই সেমই কেস হবে। আর এখানটায় যখন Fe(H2O6) 2+ D6 আছে উইক ফিল্ড লিগ্যান্ড, তো উইক ফিল্ড লিগ্যান্ড D6 সিস্টেম মানে এখানে পাঁচটা, তো ছটা, এখানেও ডি কোনো ফাঁকা থাকলো না, তারপর এস একটা তিনটে পি আর দুটো ডি, তার মানে এটা হাইব্রিডাইজেশন কি হবে, আনপেয়ার্ড ইলেকট্রন চারটে আছে তাই প্যারাম্যাগনেটিক, হাইব্রিডাইজেশন তো ছটা রয়েছে, তাহলে sp3 D2 হবে, অক্টাহেড্রাল হয়ে যাবে। তারপর যদি D7 সিস্টেম দেয় তাহলে D2sp3 যদি হতে হয় তাহলে সেখানে কিন্তু রিকোয়ার্ডস প্রমোটিং অ্যান ইলেকট্রন ফ্রম n-1d to n+1s। আর sp3d2 হতে গেলে যেটা নর্মাল আউটার অরবাইটাল, সেখানে কোনো ইলেকট্রনের রিঅ্যারেঞ্জমেন্ট দরকার নেই, যেমন NiF6 3-, CONO2 6 4-, এইগুলো। তো আমরা যদি দেখি এখানে ওই D7 সিস্টেম, এবার এই যে এইগুলো দুটোর ক্ষেত্রেই 3D7 সিস্টেম, এবার D7 সিস্টেমে এই যে D6 3D6 D7 ইলেকট্রন, সেভেন্থ ইলেকট্রনটা তো এখানে থাকার কথা, কিন্তু এইটা যেটা হয় এই প্রমোশন অফ অ্যান ইলেকট্রন ফ্রম n-1d to n+1s, এইখানে একটা ইলেকট্রন এইখানে প্রমোটেড হয়ে যায়, এই ইলেকট্রনটা এই 3Dটা 5s-এ চলে যায়, ফলত এইখানের দুটো ডি ফাঁকা হয়ে যায়, সেই জন্য এটা ইনার অরবাইটাল করে দিতে পারবে। তাহলে এদের মানে হাইব্রিডাইজেশন স্টেট যেটা সেটা ওই D2sp3 হবে, অক্টাহেড্রাল হবে। আর এইটার ক্ষেত্রে যখন COH2O6 2+, এটা তো নর্মাল যেরকম মানে এটা 3D7 সিস্টেম, তো আর ওয়াটার মানে উইক ফিল্ড লিগ্যান্ড, নর্মাল ফিল্ড আপ হবে, মানে ফোর্স পেয়ারিং হবে না, তাহলে এখানে 4sটা ফাঁকা, তারপর তিনটে পি, তারপর দুটো ডি, তাহলে sp3d2 হলো। তারপর D8 to D10 সিস্টেম, এখানে যদি আসে তো এক্সাইটেশন অফ মোর দ্যান ওয়ান ইলেকট্রন ফ্রম হায়ার এনার্জি লেভেল, মানে এইটা করতে গেলে ইনার অরবাইটাল করতে গেলে না, এখানে মানে আগেরটায় যেমন দেখ একটা ইলেকট্রনকে লোয়ার থেকে হায়ারে জাম্প করাতে হলো, কিন্তু এখানে মোর দ্যান ওয়ানকে জাম্প করাতে হয়, যেটা এনার্জেটিক্যালি আনফেভারেবল, সেই জন্য খেয়াল রাখবি D8 থেকে D10 এরা জেনারেলি ইনার অরবাইটাল করতে পারে না, এরা জেনারেলি আউটার অরবাইটাল করে, মানে sp3d2 এইটাই করবে। তো সেইটাই এইগুলো দেওয়া হয়েছে, COF6 3-, এটা এটা এগুলো সবই দেখ 3D8 সিস্টেম। 3D8 সিস্টেম মানে এরকমভাবে জিনিসটা হয়েছে, এটা 3D8, তারপর 4s 4p 4d, এখানে একটা এস তিনটে পি দুটো ডি, sp3d2 হয়ে যাবে। এখানে সব কটাই sp3d2 হবে,
আনপেয়ার্ড ইলেকট্রন কটা থাকছে? দুটো। আনপেয়ার্ড ইলেকট্রন দুটো থাকছে, প্যারাম্যাগনেটিক হবে। এরপর এইটাও খুব ইম্পর্টেন্ট যে স্কোয়ার প্ল্যানার জিওমেট্রি ইজ ওয়েল ক্যারেক্টারাইজ ফর D8 অ্যান্ড D9 সিস্টেম। D8 D9 সিস্টেমের স্কোয়ার প্ল্যানার জিওমেট্রি দেখা যায় এইগুলোতে জেনারেলি স্কোয়ার প্ল্যানার হয়, মানে এই স্পেসিফিক্যালি এই দুটো, এই PD2+ আর PT2+, 4D আর 5Dর এরা মেটাল। তো এরা সবসময় খেয়াল রাখবি যে কোনো গ্রুপ যদি থাকে, চারটে যদি গ্রুপ থাকে, চারটে লিগ্যান্ড, সেটা স্ট্রং ফিল্ড হোক উইক ফিল্ড হোক, যে কোনো হলেই সে সবসময় ইনার অরবাইটাল কমপ্লেক্স তৈরি করবে, মানে DsP2 তৈরি করবে। আর Ni2+টাকে ইনার অরবাইটাল করতে গেলে স্ট্রং ফিল্ড লিগ্যান্ড লাগবে, যেমন সায়ানাইড লাগবে। Cu3+টা জেনারেলি হাইলি আনস্টেবল হয়, খুব এটা দেখতে পাওয়া যায় না। এবার এখানে আমি কয়েকটা এক্সাম্পলগুলো দেখানো হয়েছে। NiCN4 2-, সায়ানাইড রয়েছে, স্ট্রং ফিল্ড লিগ্যান্ড, 3D8 সিস্টেম, ওটা ফোর্সড পেয়ারিং হয়েছে। এখানে একটা S ফাঁকা, মানে একটা D ফাঁকা, একটা S আর 3টে P, তাহলে এটা DsP2 হয়ে গেল। তো DsP2 হচ্ছে, এটা দেখ সবকটা পেয়ার্ড আপ রয়েছে, তার মানে এটা ডায়াম্যাগনেটিক হবে, স্কোয়ার প্ল্যানার DsP2 মানে। তারপরে NiCO4, এখানে নিকেলের অক্সিডেশন, কারণ সিওটা নিউট্রাল লিগ্যান্ড, তাই নিকেলের অক্সিডেশন স্টেট 0, তো 0 নিকেল 28, মানে 4s2 3D8 সিস্টেম। তো এইখানে এই যে 3D8 4s2, এখানে যেটা করে 4s এর দুটো ইলেকট্রন 3Dতে এরকম জাম্প করে চলে আসে, করলে কি হয়ে যায় দেখ, এই 4sটা এন্টায়ারলি ফাঁকা হয়ে গেল আর 3টে P ফাঁকা আছে 4Pর, তো করে sp3 টেট্রাহেড্রাল হয়ে যায়, ডায়াম্যাগনেটিক হয়। এখানে দেখ সবগুলোই পেয়ার্ড আপ রয়েছে। আর এটা NiCl4 2-, এটাও নিজেরা একটু করে দেখবি, এটা তো নর্মাল ফিল্ড আপ হবে, যেহেতু ক্লোরাইডটা উইক ফিল্ড লিগ্যান্ড, ফোর্স পেয়ারিং হবে না। এটাও দেখবি sp3 আসবে, টেট্রাহেড্রাল, প্যারাম্যাগনেটিক হবে, দুটো আনপেয়ার্ড ইলেকট্রন থাকছে। আর CuNH3 2+, এটা DsP2 হবে, স্কোয়ার প্ল্যানার, N=1, মানে একটা আনপেয়ার্ড ইলেকট্রন আছে, তাই এটা প্যারাম্যাগনেটিক। বেশ, আজকের যে ভিডিও লেকচার সেটা এই অবধি। আশা করি এটা থেকে এই রিলেটেড যে কোনো হাইব্রিডাইজেশন স্টেট, তার ম্যাগনেটিক নেচার দিলেই, এটা যদি প্র্যাকটিসের মধ্যে থাকিস, 2-3বার দেখিস এবং 2-3বার লিখিস, তাহলে যেই অ্যাডভান্স অবধি যে কোনো প্রবলেম খুব সহজে, খুব তাড়াতাড়ি এবং উইথ কনফিডেন্স করে দিতে পারবি। থ্যাংক ইউ ফর ওয়াচিং, থ্যাংকস ফর শেয়ারিং Talanta's video. Thanks for supporting us.